হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি কফ ড্রপের কথা বলবো, যেটি খুবই চমৎকার কাশির একটা ড্রপ নামে পরিচিত। শুকনো কাশি, পুরাতন কাশি, খকখকে কাশি, হুপিং কাশি এবং ব্রঙ্কাইটিসের একটি চমৎকার মেডিসিন এই ড্রপটা। এটা খেতে হবে সারাদিনে 3 বার 10 ফোঁটা করে মুখে ফেলে। মেডিসিনটা হলো আমেরিকান কোম্পানির কফ সিরাপ নামে পরিচিত। তাহলে যদি আপনারা এই সমস্যায় ভোগেন, আজই নিয়ে আসুন এবং খেয়ে দেখুন। আশা করি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।